রাজ্য ছেড়ে বন জঙ্গলে কেন এসেছো? শুনুন সেনাপতি মশাই, আমার রাজ্য থাকতে থাকতে আমি অনেক ভোর হয়ে গেছি, তার জন্য এসেছি আমি এই জঙ্গল ঘুরতে। আমি জঙ্গল অনেক ভালোবাসি সেনাপতি মশাই। তাই রাজামশাই, তাহলে চলুন জঙ্গলটা অল্প ভ্রমণ করে আসি। তাই চলুন সেনাপতি মশাই। বিশ বছর সাধনা করে আমি কালা জাদু শিখছি। এখন আমি বাঘের রূপ ধারণ করা শিখেছি। এখন আমি তাই বাঘের রূপ ধারণ করে এই জঙ্গলটা পুরো ঘুরবো। এখন যদি আমি মানুষ জাতি সামনে পাই, পুরো চিবিয়ে চিবিয়ে খাবো। এখন আমি তাই বাঘের রূপ ধারণ করি। ওই দেখো দেখো বাঘ যাচ্ছে ওদিক দিয়ে। রাজামশাই, এটা দেখি সত্যি সত্যি বাঘ। বাঘ এই রাজ্যে কেমনে করে এলো? সেনাপতি মশাই, আমার রাজ্যে কেমনে বাঘ ঢুকতে পারে? তোমরা কি করছো? তোমরা থাকতে আমার বাঘের সামনে পড়তে হয়? শিগগিরই আরো সেনাপতিকে ডাকে আনে বাঘকে তাড়ানোর ব্যবস্থা করো। এমনি তোমার বললাম নিয়ে বাঘকে তাড়াও। রাজামশাই, এখনই যাচ্ছি। রাজামশাই, বাঘ তাড়িয়ে দিয়েছি, চলে, আর কোনো চিন্তা নাই। সেনাপতি মশাই, ওদিকে যাওয়া লাভ নাই, এদিকে চলো। রাজামশাই, কোথায় আর ঘুরবো, চলে এক জায়গায় অল্প বসি। ঠিক আছে, চলো তাহলে। আমি এসি এই জঙ্গলের রাজা সিংহ। আমার রাজ্যে সেনাপতি আর রাজা কেন এসেছে? রাজা মশাইয়ের জীবনে কি মায়া নাই? এই জঙ্গলে ঘুরতে এসেছে। আমি 20 বছর সাধনা করে বাঘের রূপ ধারণ করতে পেরেছি। তাই এখন রাজা মশাই যদি আমার রাজ্যে এসেছে, ওকে আমি চিবিয়ে চিবিয়ে খাবো। আর সেনাপতি তাই আমাকে তাড়িয়ে দিয়েছে। এর প্রতিশোধ নেব আর ওদেরকে কাঁচা চিবিয়ে খাবো। তাই আমি এখন বাঘের রূপ ধারণ করে রাজা মশাইকে মারার জন্য ফলো করি। সেনাপতি মশাই, এই জায়গাটা ভালো আছে, এখানে বিশ্রাম নাও। হ্যাঁ, তুই কে? তুই আমার সামনে এসে দাঁড়াছিস? তোর এত বড় সাহস? তুই জানিস কে আমি কে? আমি এই রাজ্যের রাজা। রাজা মশাই, আমি এই জঙ্গলের রাজা শের। তুই জঙ্গলে শের, আমার কাছে কেন এসেছিস? কি চাই? রাজা মশাই, তোর আমি মৃত্যু চাই। আমার রাজ্যে কেন ঢুকেছিস? জঙ্গলের রাজা শের, এই জঙ্গল এই রাজ্যটাই তো আমার। মশাই, আমার এই রাজ্যে আমি মানব জাতিকে পছন্দ করি না। মানব জাতি হলো আমার শত্রু, তাদের আমি মাংস খাই। জঙ্গলের রাজা শের, আমাদেরকে খেয়েও না, এই জঙ্গলে আর কখনো আসবো না। রাজা মশাই, তোমাকে আমি এখন ছেড়ে দিলাম। তোমার প্রহরীর জীবন আমি নিয়ে নিব। আমার সাথে যুদ্ধ করেছে, এখন আমি তাই ওকে মেরে ফেলবো। আমি এখন আমার রাজ্যে চলে যাই। আমার সেনাপতিকে তো মেরে ফেললো, এই জঙ্গলে আর জীবনে হবো না।